সালাম আলাইকুম। আমি আসলে প্রতিদিন ভিডিও করার যে একটা নিয়েছিলাম, এটা আসলে করা হচ্ছে না। এটা ব্যাপারে আমি খুবই ডিপ্রেসড। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। তো আমার নতুন আইটেম আজকে আসবে, নতুন একটা শিপমেন্ট। সেখানে 5টা বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন ভেরিয়েশন বা বিভিন্ন সাইজের ডে প্যাক বা এই ধরনের পাউচ প্যাক থাকবে। তো সেগুলো নিয়ে আমি একটা রিভিউ করবো ইনশাল্লাহ। তো আজকে আমার গত লটের আসা প্রোডাক্টের মধ্যে এই 3টা রয়ে গেছে, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ সোল্ড আউট। তো এখান থেকে আমি একটা আজকে একটু রিভিউ করি। আর একটা রিভিউ অলরেডি দেখেছেন, আমি আবার একটু দেখাই। এটা আমি কয়েকদিন আগেও খুলেছিলাম বাড়িতে, যেভাবে খুলে তারপর জাস্ট প্যাকটা টেনে বের করে ফেলে হয়। ঠিক আছে, এটা আনফোল্ড করার যে প্রসেসটা খুব ইজি, আর প্যাকটাও খুব কিউট, ছোটোখাটোর মধ্যে। এটা 15 লিটারের মতো স্পেস ভিতরে। তো আলহামদুলিল্লাহ। আর এটাকে আমি কীভাবে ডিফাইন করতে পারি বুঝছি না, অনেক বড়। আমি আসলে আরও কিছু আইটেম দিয়ে এটা দিয়ে সাইজ নিয়ে দেখানোর দরকার, তা আমরা হয়তো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর চেনটাও প্রিমিয়াম। এখানে একটা হুক আছে, হুকটা আপনি জাস্ট খুললেই হবে, এটা আলাদা হয়ে গেল পাউচটা। আবার আপনি চাইলে হুকের মধ্যে লাগিয়ে এটা ব্যাগের ভিতরে রেখে দিতে পারেন। ঠিক আছে, ব্যাস। আর এটা খুবই প্রিমিয়াম মানের, আপনি ক্লোজলি দেখেন প্রতিটা স্টেপ খুবই প্রিমিয়াম। আর পেছনে নিলে আমি দেখি, এটা আমি ইউজ করব, তাই আমি এটা বারবার খুলি। আর পেছনে নিলে ঠিক তেমন হয়। দেখা যাচ্ছে একটু লাল, সবুজের মধ্যে বা পাহাড়ের মধ্যে হাঁটতে গেলে এই লালটা একটু ক্যাচি হবে, হাই ক্যাচি। তো আপনারা যারা নিতে চান সেম এই ডিজাইনটা, আর মাত্র 2টা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন এবং স্টাইল। আর এটা নিতে চাইলে এটা নিতে পারবেন। আর প্রথম কাস্টমার, মানে প্রথম লটের কাস্টমারদেরকে 20% ডিসকাউন্ট আমি অলরেডি দিচ্ছি, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজকের জন্য বাই বাই।